প্যাসিফিক ডায়মন্ড জাহাজের উপরে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। এটি হচ্ছে অফিসারদের মেস রুম। অফিসাররা এখানে বসে খাওয়া দাওয়া করে। আর এই যে টেবিলটি দেখা যাচ্ছে এটি সিনিয়র অফিসারদের। বাঁদিকে প্রথমে যে চেয়ারটা দেখা যাচ্ছে সেটি ক্যাপ্টেনের চেয়ার, আর আমি ক্যাপ্টেনের চেয়ারের ঠিক সামনের দিকটাতে বসি। এই টেবিলে শুধুমাত্র সিনিয়র অফিসাররা বসে, আর এদিকে সব জুনিয়র অফিসার বসে। এখান থেকে খাবার দাবার সেলফ সার্ভিসের মাধ্যমে নিয়ে নিজেকে খেতে হয়। টুনা ফিশ, ফ্রাইড এগ, আর এখানে একটি ফ্রিজ আছে। ফ্রিজের মধ্যে বিভিন্ন রকমের খাবার রাখা আছে, যে যার মতো নিয়ে খায়। চলে এলাম। এটি হচ্ছে জাহাজের টেবিল টেনিস রুম। এখানে অবসর সময় অফিসার এবং ক্রুরা টেবিল টেনিস খেলে। আবার অনেকে বসে এখানে পত্রিকা পড়ে। এই যে দেয়ালে একটি ডার্ট বোর্ড, ডার্ট খেলার জন্যে। এটি অফিসারদের রিক্রিয়েশন রুম। অবসর সময় এখানে বসে অফিসাররা সবাই আড্ডা দেয়, তাস খেলে, ক্যারম খেলে, টিভি দেখে, মুভি দেখে। ওপাশে টিভি রাখা আছে এবং ক্যাবিনেটের মধ্যে বিভিন্ন রকমের জিনিসপত্র রাখা আছে। দেয়ালে কিছু কিছু পেন্টিং আছে। পরে আসছি অন্য জায়গার ভিডিও নিয়ে। এটি হচ্ছে প্যাসিফিক ডায়মন্ড জাহাজের একটি কমন অফিস। এখানে সব অফিসাররা, বিশেষ করে জুনিয়র অফিসাররা বসে কাজ করে। আর এটি হচ্ছে একটা কনফারেন্স টেবিল। এখান থেকে বসে বিভিন্ন রকমের মিটিং হয় অফিসারদের মেনটেন্যান্স সংক্রান্ত, লোডিং আনলোডিং সংক্রান্ত। কমন অফিসটি
কার্গো কন্ট্রোল রুমেরই লাগোয়া। এটি হচ্ছে জাহাজের কার্গো কন্ট্রোল রুম বা সংক্ষেপে সিসিআর। এখান থেকে জাহাজের কার্গো ডিসচার্জ অর্থাৎ তেল খালাসটাকে নিয়ন্ত্রণ করা হয় এবং মনিটর করা হয়। এখানে বিভিন্ন রকমের প্যানেলে আমরা প্রেশার গেজ দেখতে পাচ্ছি, আর এখানে আমরা বিভিন্ন রকমের বাল্ব দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ব্যালাস্ট ওয়াটার অর্থাৎ ভারসাম্য রক্ষার জন্য যে জলটা নেওয়া হয় তার ভাল্ব বিভিন্ন ট্যাঙ্কে। আর এগুলো হচ্ছে তেলের ট্যাঙ্কের বিভিন্ন রকমের ভাল্ব, হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে এখান থেকে অটোমেটিক্যালি অপারেট করা হয়। এবং তেল ডিসচার্জটা এখানে মনিটর করা হয়। ট্যাঙ্কের ভেতরে সেন্সর লাগানো আছে, সুতরাং তেল খালাসটা এখান থেকে ভালোভাবে দেখা যায়। এটি হচ্ছে ইনার্ট গ্যাস ভ্যালভ পজিশন ইন্ডিকেটর, অর্থাৎ তেল অত্যন্ত দাহ্য পদার্থ, তাই জাহাজে তেলের ট্যাঙ্কের উপরে যে খালি জায়গাটা থাকে সেটি ইনার্ট গ্যাস অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস, যেখানে অক্সিজেন থাকে না, সেটিতে ভরে রাখা হয় যাতে করে আগুন না লাগতে পারে। আর এটি হচ্ছে জাহাজের চিফ অফিসারের কাজের জায়গা, এবং তেল লোডিং এবং আনলোডিংটা সম্পূর্ণ চিফ অফিসার নিয়ন্ত্রণ করে থাকেন। এই পর্বটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।